গপ্পসপ্পের আজকের এপিসোডে আপনারা শুনবেন বিখ্যাত লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা টাইপরাইটার। চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। শুরু হচ্ছে আজকের আমাদের নিবেদন টাইপরাইটার। সন্ধ্যাবেলায় দাসের অফিসে ঢুকে দেখলাম ও তখনও বসে বসে কি কতগুলো কাগজপত্র পড়ছে। আমার পায়ের শব্দে চমকে উঠে বলল, ও তুমি? বললুম, তোমার অফিসে আলো জ্বলতে দেখে ঢুকেছি, এখনো বসে আছো যে বড়? না না, কাজে, ও তুমি বুঝবে না। সত্যি আমি বুঝতে পারি না। দাস ব্যবসা করে, কিন্তু কি জাতের ব্যবসা করে সে সম্বন্ধে আজও কোনো স্পষ্ট ধারণা করতে পারিনি। সাপ্লাইয়ের কাজ করে, মর্টগেজ রেখে টাকা ধার দেয়, আরও কি 10 রকম করে বেড়ায় তা শুধু দাস নিজেই জানে। ভগবানও জানেন কিনা তা সন্দেহ। আমি জানতেও চাই না, কারণ দাসকে আমি জানি সেই কলেজ জীবন থেকে। ইউনিয়নের টাকা সরিয়ে হাত পাকিয়েছিল দাস। তারপর বার্মা ইকুইভারিদের নিয়ে যখন নানা কেলেঙ্কারি হয়, তখন দাস ছিল একজন কন্ট্রাক্টর। সেই থেকে ধাপে ধাপে কত দূর সে এগিয়েছে সে সম্বন্ধে কোনো রকম অনুমান করতেও সাহস হয়নি আমার। জিজ্ঞাসা করতে পারেন এসব সত্ত্বেও দুর্জন সৎসঙ্গ করি কেন, তার কোনো স্পষ্ট উত্তর দিতে পারবো না। শুধু এটুকু বলতে পারি, দাসকে আমার ভালো লাগে। অজস্র ত্রুটি থাকলেও একটা দুর্বোধ্য আকর্ষণ আছে ওর ব্যক্তিত্বে। সেটা ওর তীক্ষ্ণ স্মার্টনেসের জন্য হতে পারে, আমার মতে ওরও সেরিকালচার সম্বন্ধে কৌতূহল আছে বলে হতে পারে, এমনকি ওর বিশেষ ধরনের চুলের ব্যাকব্রাশের জন্যও হতে পারে। কিন্তু মোট কথা হলো, সময় পেলে দাসের সঙ্গে আড্ডা দিতে আমার ভালো লাগে। এই পথ দিয়ে যেতে যেতে ওর অফিসে আলো জ্বলতে দেখে তাই ঢুকে পড়েছিল। একটা বেয়ারা নেই, 3 জন কেরানির একজনও না। মস্ত অফিস ঘরটায় সবুজ শেড দেওয়া আলোর পাশে দাসে কেমন যেন প্রক্ষিপ্ত মনে হলো। তখনই আমি বুঝলুম, নিঃসঙ্গতা দাসকে মানায় না। ও ড্রয়িং রুমের জীব, ছাদের অন্ধকারে একলা বসে থাকার জন্য সৃষ্ট নয়। ওর সামনে একটা চেয়ার টেনে নিয়ে আমি বললুম, একলা একলা এতক্ষণ বসে কি জকের ধন পাহারা দিচ্ছ নাকি? প্রায় তাই। বিশেষ ধরনের ব্যাকব্রাশ করা চুলের ওপর সযত্নে একবার হাত বুলিয়ে নিল। এমন কতগুলো কাজ ডান হাত দিয়ে করতে হয় যা বাঁ হাতকে জানতে দিতে নেই। তাহলে আমিও যাই, বিরক্ত করব না। আহ, বসো বসো। দাস হাসল। কাজটা শেষ হয়ে গেছে। পাশের একটা লোহার ড্রয়ার খুলে তাতে কাগজগুলো রাখলো, লক করে চাবিটা ফেলল ট্রাউজারের পকেটে। তারপর দামি সিগারেটের টিনটা আমার দিকে ঠেলে দিয়ে বলল, একটা সিগারেট খেয়ে ওঠা যাবে তারপরে। কিন্তু সিগারেটটা ধরাতে গিয়ে জ্বলন্ত দেশলাইয়ের কাঠিটার দিকে আড়াআড়ি তাকাতেই আমার নজর পড়ল কোণের টাইপরাইটারের দিকে। ঢাকনা খোলা, ঝকঝক করছে কিবোর্ড, রোলারটাকে অদ্ভুত মসৃণ মনে হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গেই প্রতিক্রিয়া বেরিয়ে এলো প্রশ্নের আকারে, আচ্ছা তোমার সেক্রেটারির খবর কি? দাসের ঠোঁটের কোণে সিগারেটটা যেন একটু চমকে উঠল। কোন সেক্রেটারি? হ্যাঁ, আবার কোন সেক্রেটারি? আরে মিস সুলতা পাল। ও। ছাই জমে ওঠার আগে অ্যাশট্রেতে সিগারেটটা ঝাড়ল দাস। কয়েকটা নরম ফুলকি উড়ে গেল পাখার হাওয়ায়। নো ট্রেস। কোনো পাত্তা পাওনি? না। আশ্চর্য, এমন করে কোথায় গেল মেয়েটা? অবজ্ঞা কুঞ্চিত মুখে আবার গোটা কয়েক ফুলকি ঝাড়ল দাস। ওসব মেয়ের কথা ছেড়ে দাও, চেহারাটা ভালোই ছিল, দেখেছিলে তো?
নিশ্চয়ই পালিয়েছে কারোর সঙ্গে। আমি আশ্চর্য হয়ে বললুম, পালাবার কি ছিল? যতদূর তোমার কাছে শুনেছিলুম কলকাতার একটা বোর্ডিংয়ে একাই থাকতো। আত্মীয়-স্বজন কেউ থাকলেও তাদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। তা ওর যদি কাউকে ভালো লেগে থাকে, তবে তাকে নিয়ে চোরের মতো পালাবার দরকার ছিল না নিশ্চয়ই? দাস উদাস ভঙ্গিতে বলল, কে জানে, হয়তো কোনো রাইভেল ছিল। কলকাতায় থাকলে খুন-টুন একটা কিছু হয়ে যেতে পারত। এ ধরনের মেকিনে কত নুইসেন্স হয়, জানোই তো। তা হয়তো হয়, তবে দাসের সেক্রেটারি সুলতা পাল সম্পর্কে এরকম কথা ভাবতে আমার কষ্ট হচ্ছিল। মিষ্টি চেহারার শান্ত ধরনের ওই মেয়েটিকে কতদিন আমি নিবিষ্ট মনে ওখানে বসে টাইপ করতে দেখেছি। সামান্য একটু নিরীহ ঠাট্টাতেও যে মেয়েটির গাল রাঙা হয়ে উঠত, নিচু হয়ে যেত চোখের পাতা, তার মধ্যে ঠিক এসব জিনিস আমি আশা করিনি। আমি সাহিত্যিক নই, তবু সাহিত্যিকের ভাষায় আমার মনে হলো, যেসব মেয়ে প্রথম প্রেমের জন্য চিরকুমারী থেকে যায়, সুলতা সেই দলের। কিন্তু সুলতা যে প্রায় ১৫ দিন নিরুদ্দেশ, এটা ঠিক কথা। কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, কোনো বিপদে পড়বার মতো কাঁচা মেয়েও সে নয়। অতএব সে পালিয়েছে, এটা ধরে নেওয়া যেতে পারে। দাস বলল, সেক্রেটারির ভাবনা নেই। আজও ৩ জন ইন্টারভিউ দিয়ে গেছে। তবে মেয়েটা বড় ভালো কাজ করত। হুম, তা তো করত। দাস চুপচাপ করে রইল। একটু আগে যে সিগারেটটায় বারবার টোকা দিচ্ছিল, অনেকটা ছাই জমতেও, এবার সে সেটাকে ঝাড়ল না। আমিও চুপ করে বসে বসে ছাইটা কখন ভেঙে পড়বে সেইটা দেখবার জন্য অপেক্ষা করতে লাগলুম। আর ভাবতে লাগলুম, সুলতা এতখানি সাহস পেল কি করে? সুতরাং একটু পরেই দাস যখন বলতে যাচ্ছিল, এবার ওঠা যাক, অন্তত ওর মুখ থেকে এই কথাটা বেরিয়ে আসবে বলে আমার মনে হচ্ছিল, ঠিক তখনই ঝমঝম করে বৃষ্টি নেমে বসলো বাইরে। খোলা দরজা দিয়ে ভেজা ধুলোর একটা তপ্ত রুদ্ধশ্বাস চলে গেল ঘরে। দাসের সিগারেটটা থেকে ছাইটাকে কেড়ে নিয়ে চলে গেল। দাস বলল, বৃষ্টি নামলো যে, গাড়িটাও তো আনিনি। বললুম, না থামলে বেরোনো যাবে না, বেশ ঘটা করে নেমেছে। ট্রাম পর্যন্ত যেতে গেলেও ভিজিয়ে ভূত করে দেবে। দাস বলল, হুম, তাই থামুক। তাহলে একটু বসো তুমি, আমি একটা টাইপের কাজ সেরে নি ততক্ষণে। উঠে টাইপরাইটারের দিকে এগিয়ে গেল দাস। সুলতার সম্পর্কে ভাবনা ভোলাবার জন্যে আমি একটি বাণিজ্য সংক্রান্ত পত্রিকা কুড়িয়ে নিলুম। তারপর মাল্টিপারপাস স্কিমের উপরে একটা প্রবন্ধ পড়বার চেষ্টা করতে লাগলো। আলগা মনোযোগের ভেতরে কানে আসতে লাগলো বাইরের বৃষ্টির আওয়াজ, টাইপরাইটারের রোলারের কাগজ জড়ানোর খসখসানি, তারপর খটখট করে গোটা কয়েক টাইপিংয়ের শব্দ। পরক্ষণেই হেসে উঠল দাস। হাসি কেন? কি ব্যাপার? আহা, এসো, এখানে এসো, দেখো কি মজা হয়েছে। আমি উঠে গিয়ে ওর পাশে দাঁড়ালুম। মজাই করেছে বটে। ওপরে টেন্ডার বলে হেডিং দিয়ে তার নিচে ৩ বার টাইপ করে বসেছে একটি নাম, সুলতা পাল। অবাক হয়ে বললুম, এর মানে? সুলতা পালের নাম টাইপ করছো কেন? দাস বলল, মানেটা তো আমিও ভাবছি। লিখতে গেলাম টেন্ডার, লিখে বসলুম সুলতা পালের নাম, তাও একবার নয়, ৩ বার। আমি বললুম, তাতে অস্বাভাবিক কিছু নেই। এতক্ষণ ধরে ওকে নিয়েই তো আমরা আলোচনা করছিলাম। আর ওর ব্যাপারটা এত বিস্ময়কর যে মনের ভেতর ওর নামটাই ঘুরছিল। অন্যমনস্কভাবে তাই চেপে বসে আছো। তাই বটে, তাই বটে। দাসের মুখের ওপর একটা বিষণ্ণ ছায়া নেমে এলো। আজ ১ বছর ধরে এখানে বসে টাইপ করছে সুলতা, একেবারে ঘড়ির কাঁটার মতো,
একটা দিন কামাই করেনি, 1 মিনিট লেট করেনি, 5 মিনিট আগে ছুটি নিয়ে চলে যায়নি। এর প্রত্যেকটা চাবিতে সুলতার আঙ্গুল জড়িয়ে রয়েছে। আবার আমরা দুজনে গম্ভীর হয়ে রইলুম। সুলতার শান্ত মিষ্টি মুখখানা আমি ভুলতে পারছি না। দাসের চোখ দুটো কেমন উদাস আর গম্ভীর হয়ে আছে। আমার জিজ্ঞাসা করতে ইচ্ছে হলো, তুমি কি ওকে ভালোবাসতে? বাইরের বৃষ্টি পড়তে লাগলো। ধুলোর তপ্তশ্বাস নেই। দরজা দিয়ে ঠান্ডা ভিজে বাতাস আসছে। দাস দরজাটা বন্ধ করার কথা বললে না। আমিও উৎসাহ পেলুম না। শুধু বৃষ্টির শব্দ, আমাদের চুপ করে থাকা, আর ঘরের ভেতর কোথা থেকে উড়ে আসা একটা চামচিকার চঞ্চল ছায়া কিছুক্ষণ ধরে স্তম্ভিত হয়ে রইল। দাস স্তব্ধতা ভাঙল। টাইপটা সেরে ফেলি। কাগজটা খুলে দাস সেটাকে তাল পাকিয়ে নিজের বাস্কেটে ফেলে দিল। জড়িয়ে নিল আরও একখানা। আবার খটখট করে বেজে উঠল টাইপিংয়ের আওয়াজ। আমি টাইপরাইটারের টেবিলের কোণে দাঁড়িয়ে রইল। এক টানা বৃষ্টির শব্দের মধ্যে টাইপরাইটারের শব্দ একাকার হয়ে এলো। কখনো কখনো স্পেসিং, আবার ঘন্টার জ্যোতিপতন কানে আসতে লাগলো। কতক্ষণ পরে জানি না, কেন যে তাও জানি না, হঠাৎ আমার চোখ নেমে এলো দাসের টাইপিংয়ের ওপর। কি আশ্চর্য! আগাগোড়া ক্যাপিটাল লেটার সাজিয়ে কি ছাপছে ও! যা দেখলুম তাতে কয়েক মুহূর্ত আমার চোখকে বিশ্বাস করতে পারলুম না। প্রচণ্ড স্পিডে পাগলের মতো দাস যা ছেপে চলেছে তা এই। টেন্ডার, আমি অকপটে স্বীকার করছি যে সুলতা পালকে আমি খুন করেছি। আমার ব্যারাকপুরের বাগান বাড়িতে পুরনো গ্যারেজের ভেতরে একটা বড় কেবিন ট্রাঙ্কে তার মৃতদেহ রয়েছে। আমি তার উপর বল প্রয়োগে ব্যর্থ হয়েছি। কিন্তু কিন্তু আর তো আমি চোখকে অবিশ্বাস করতে পারি না। যা দেখেছি এ তো স্বপ্ন নয়। আমি আর্তনাদ করে উঠল, দাস, দাস, তুমি কি ছাপছো? কি ছাপছো? টুলের উপর দাস থরথর করে কেঁপে উঠল। একটা মৃত প্রাণী যেন নড়ে উঠেছে ইলেকট্রিক কারেন্টের ছোঁয়ায়, যেন এতক্ষণ সে ঘুমিয়ে টাইপ করে যাচ্ছিল, হঠাৎ জেগে উঠেছে। আমি আবার বললুম, দাস, দাস, কি টাইপ করে যাচ্ছ তুমি? নিজের টাইপিংয়ের ওপর চোখ বোলাতে দাসের 10 সেকেন্ডও লাগলো না। তারপরেই পেছনে লাঠি দিয়ে টুলটাকে ফেলে দিয়ে উঠে দাঁড়ালো সে। হ্যাঁচকা টানে কাগজটাকে টেনে বের করে নিয়ে বিকৃত গলায় চিৎকার করে বলল, না, না, আমি না, আমি না। আমি আরও কি বলতে যাচ্ছিলুম, দাস বলতে দিল না। মিথ্যে কথা, আমি নয়। জান্ত গলায় আবার চিৎকার করে উঠল সে। পর মুহূর্তে ছুটে ঘর থেকে বেরিয়ে গেল, নেমে গেল রাস্তায়। আমার বিহ্বলতা কাটতে আরও 1 মিনিট সময় লাগলো। তারপর যখন সেই বৃষ্টির মধ্যে পথে বেরোলুম, তখন মাত্র 20 গজ দূরে একটা লোক চাপা পড়েছে বাঁশের তলায়। কাছে না গিয়েও আমি বুঝতে পারলুম সে দাস ছাড়া আর কেউ নয়। আর বৃষ্টিতে ভিজতে ভিজতে ও আতঙ্কে স্তব্ধ হয়ে আমি ভাবতে লাগলুম, তাকে নিজের হাতেই শাস্তি দিয়েছে সুলতা। এরপর একটি কাজ আমার করার, কোনো পাবলিক টেলিফোনে গিয়ে পুলিশকে জানাতে হবে ব্যারাকপুরের গ্যারেজে সেই কেবিন ট্রাঙ্কটার কথা। এতক্ষণ আপনারা শুনছিলেন বিখ্যাত লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা টাইপরাইটার। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের পর্বে নতুন কোনো গল্পের সঙ্গে।